পোল্ট্রি ফিডের মোড়কজাতকরণে পাটের বস্তার ব্যবহার বাধ্যতামূলক করায় দুশ্চিন্তায় পড়েছেন ময়মনসিংহের খামারিরা। এই সিদ্ধান্ত কার্যকর হলে কারখানায় ফিড উৎপাদনের পর খামারিদের কাছে পৌঁছানোর আগেই গুণগত মান নষ্ট হয়ে যাবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। সরকার গত বছর পোল্ট্রি, ফিশ ও ক্যাটল ফিডের মোড়কজাতকরণে পাটের বস্তার ব্যবহার বাধ্যতামূলক করে। এই সিদ্ধান্ত বাস্তবায়নে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালাচ্ছে। উৎপাদকরা বলছেন, পাটের বস্তায় ফিডের গুণগত মান ঠিক রাখা সম্ভব নয়। আর গবেষকরা বলছেন, বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতিতে ফিডে ক্ষতিকর ফাঙ্গাস সৃষ্টি হয়। ফাঙ্গাস যদি গ্রো করে তাহলে সেই ক্ষেত্রে টক্সিন সাবস্টেন্স যায়, আমরা এটা সবাই জানি যে মাইক্রোটক্সিন বা আলফা টক্সিন তৈরি হয়, যেটা খাদ্যে খাওয়ালে কিন্তু প্রাণী বার্ডের বেলায় অর্থাৎ যখন পোলট্রির বেলায় অথবা ফিশের বেলায় দেখা যাচ্ছে গ্রোথ কমে যায় এবং উৎপাদন কমে যায়, রিটার্ডেড গ্রোথ হয়। মান ঠিক রাখতে বস্তার ভেতরে আলাদা প্লাস্টিক ব্যবহার করায় বাড়ছে ফিডের দাম, ফলে বিপাকে পড়েছেন খামারিরা। এই পাটের বস্তাটা যদি 1 সপ্তাহ কি 15 দিন রাখা যায়, এই ভুসিটা নষ্ট হয়ে যায় পাটের বস্তা, আর আমাদের দামটাও বেড়ে যাবে। 7 দিন বা 5 দিনের মধ্যে যদি আমাদের সেল না হয় বা খামারিদের কাছে যখন যাবে তখন এই না যদি ফিডটা বেশি দিন থাকে, এই ফিডের মানটা নষ্ট হয়ে যায়। সরকারের বলে পাটের বস্তা খাদ্য বাড়াইব, ওই খাদ্য দিলে তো গরুর নানান ধরনের অসুখ। সরকারি সিদ্ধান্ত বাতিলের দাবি জানিয়ে সোমবার শিল্প মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য, ময়মনসিংহ 11 আসনের সংসদ সদস্য কাজীমুদ্দিন আহমেদের কাছে স্মারকলিপি দিয়েছেন স্থানীয় খামারিরা। সমস্যা সমাধানে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে কথা বলার আশ্বাস দেন তিনি। পরিবেশ ও বন মন্ত্রীর সাথে কথা বলবো, পাশাপাশি আমাদের মৎস্য পশু সম্পদ মন্ত্রী, প্রাণী সম্পদ মন্ত্রীর সাথে কথা বলবো। ওনারা যেন মাননীয় প্রধানমন্ত্রীর নজরে এই পাটের বস্তা যাতে এই মাছের এবং মুরগির খাদ্যের জন্য ব্যবহৃত না করতে হয়, সে ব্যাপারে আমি কথা বলবো। এই শিল্পকে বাঁচিয়ে রাখতে দ্রুত পোল্ট্রি, ফিশ ও ক্যাটল ফিড পাটের বস্তায় মোড়কজাতকরণের সিদ্ধান্ত পরিবর্তনের দাবি উদ্যোক্তাদের। কামরুনাহার, দীপ্ত বার্তাকক্ষ। পোল্ট্রি ফিডের মোড়কজাতকরণে পাটের বস্তার ব্যবহার বাধ্যতামূলক করায় দুশ্চিন্তায় পড়েছেন ময়মনসিংহের খামারিরা। এই সিদ্ধান্ত কার্যকর হলে কারখানায় ফিড উৎপাদনের পর খামারিদের কাছে পৌঁছানোর আগেই গুণগত মান নষ্ট হয়ে যাবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। সরকার গত বছর পোল্ট্রি, ফিশ ও ক্যাটল ফিডের মোড়কজাতকরণে পাটের বস্তার ব্যবহার বাধ্যতামূলক করে। এই সিদ্ধান্ত বাস্তবায়নে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালাচ্ছে। উৎপাদকরা বলছেন, পাটের বস্তায় ফিডের গুণগত মান ঠিক রাখা সম্ভব নয়। আর গবেষকরা বলছেন, বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতিতে ফিডে ক্ষতিকর ফাঙ্গাস সৃষ্টি হয়। ফাঙ্গাস যদি গ্রো করে তাহলে সেই ক্ষেত্রে টক্সিন সাবস্টেন্স যায়, আমরা এটা সবাই জানি যে মাইক্রোটক্সিন বা আলফা টক্সিন তৈরি হয়, যেটা খাদ্যে খাওয়ালে কিন্তু প্রাণী বার্ডের বেলায় অর্থাৎ যখন পোলট্রির বেলায় অথবা ফিশের বেলায় দেখা যাচ্ছে গ্রোথ কমে যায় এবং উৎপাদন কমে যায়, রিটার্ডেড গ্রোথ হয়। মান ঠিক রাখতে বস্তার ভেতরে আলাদা প্লাস্টিক ব্যবহার করায় বাড়ছে ফিডের দাম, ফলে বিপাকে পড়েছেন খামারিরা। এই পাটের বস্তাটা যদি 1 সপ্তাহ কি 15 দিন রাখা যায়, এই ভুসিটা নষ্ট হয়ে যায় পাটের বস্তা, আর আমাদের দামটাও বেড়ে যাবে। 7 দিন বা 5 দিনের মধ্যে যদি আমাদের সেল না হয় বা খামারিদের কাছে যখন যাবে তখন এই না যদি ফিডটা বেশি দিন থাকে, এই ফিডের মানটা নষ্ট হয়ে যায়। সরকারের বলে পাটের বস্তা খাদ্য বাড়াইব, ওই খাদ্য দিলে তো গরুর নানান ধরনের অসুখ। সরকারি সিদ্ধান্ত বাতিলের দাবি জানিয়ে সোমবার শিল্প মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য, ময়মনসিংহ 11 আসনের সংসদ সদস্য কাজীমুদ্দিন আহমেদের কাছে স্মারকলিপি দিয়েছেন স্থানীয় খামারিরা। সমস্যা সমাধানে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে কথা বলার আশ্বাস দেন তিনি। পরিবেশ ও বন মন্ত্রীর সাথে কথা বলবো, পাশাপাশি আমাদের মৎস্য পশু সম্পদ মন্ত্রী, প্রাণী সম্পদ মন্ত্রীর সাথে কথা বলবো। ওনারা যেন মাননীয় প্রধানমন্ত্রীর নজরে এই পাটের বস্তা যাতে এই মাছের এবং মুরগির খাদ্যের জন্য ব্যবহৃত না করতে হয়, সে ব্যাপারে আমি কথা বলবো। এই শিল্পকে বাঁচিয়ে রাখতে দ্রুত পোল্ট্রি, ফিশ ও ক্যাটল ফিড পাটের বস্তায় মোড়কজাতকরণের সিদ্ধান্ত পরিবর্তনের দাবি উদ্যোক্তাদের। কামরুনাহার, দীপ্ত বার্তাকক্ষ।